বড় আছে, বুঝতে পারছেন? হাতটা আমার কাজটা বুঝতে পারছেন? এখানে পাটা ছোট বড় আছে, ঠিক আছে? নর্মাল রাখবেন, হ্যাঁ, নর্মাল, একদম ইজি, কোনো ভয় নেই। আপনি যদি শক্ত করেন আমার কাজে কিন্তু ব্যাঘাত করবে। নর্মাল লাগছে, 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 লাগছে নাকি কথা? বাকিতে কোনো সমস্যা নেই। আমি আমাকে বলি, আমাকে আর কিছু করবো, আর কিছু করবো, একদম ইজি। হাঁটলো আবার এগিয়ে জোরে নিঃশ্বাস নিয়ে ছাড়ো, একদম নর্মাল। আরেকটা, এবার আপনি নামুন, নেমে একটু হাঁটুন তো, এইদিকে হাঁটুন, সোজা আসুন, বডি সোজা রেখে। ফ্রি লাগছে কোমরটা? হুম হুম, ফ্রি লাগছে তো? এবার উপরে এসো, যে ব্যথাটা টনটন করছিল ওইটা একটু কম লাগছে? একটু, পুরোটা বলে তো হয়েই গেছে। সাইড দিয়ে হাত দিন, যেরকম রাখবেন নর্মাল, একদম আপনি ইজি নর্মাল শুয়ে আছেন। মাথাটা তুলুন, এবার বুঝতে পারছেন তো? একটা পা তুলুন তো, গরম হবে না, সোজা তুলবেন। আবার এই পাটা তুলুন, ছেড়ে দিন, বাস উঠে উঠে কিছু সমস্যা ছিল থাকো তো, দেখেন না, নেবে একটু থাকুন, সোজা হয়, জোরে জোরে হাঁটুন, একটু জগিং করুন না, জগিং করুন, এইরকম জগিং করুন, এরকম, হ্যাঁ এই তো, আসুন, আবার যান। লাগছে? হ্যাঁ, অল্প অল্প লাগছে, উপর চিঠো চিঠো। কোন পাটা বেশি লাগে? এটা, এটাই লাগে, এটাই লাগে। আচ্ছা, তার আগে আমরা এই মাপটা দেখে নিই, মাপটা দেখে নিই, দেখে নিই, পুরোপুরি সোজা করে দিলাম, উঁচু নিচু ছিল তো? নর্মাল থাকবে, হ্যাঁ। এবার পাটা ভাঁজ করুন, সোজা করুন, আরাম লাগছে? না আপনি পারেন না, আপনি ধরেন, আর আপনি এদিকে মাথাতে এগিয়ে ঘুরে যান, এদিকে চলে আসুন, ঘুরে যান, এদিকে মাথা দেখুন, পালু ভাঁজ করুন, পালুকে ভাঁজ করুন, পুরো ভাঁজ করুন, হাতটা এরকম তুলে দিন বা পেটের উপর তুলে দিন, হাতটা এটাকে তুলুন, হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, মাছ করুন, সোজা রাখুন, পাটা সোজা রাখুন, হাত তো এইদিকে চলে আসুন তো,
আমার এজ এখন 71 চলছে। অনেক দিন ধরে, প্রায় 3-4 বছর ধরে আমি আমার লো ব্যাক পেনে আমি ভুগছি। তো ডাক্তার তো দেখাচ্ছি, মেডিকেশনও হচ্ছে, বাড়িতে যোগা বা এক্সারসাইজ করি, কিন্তু কাহা তাক সঠিক হচ্ছে আমার ঠিক জানা ছিল না। যাই হোক, পরবর্তীকালে আমি মিস্টার দেব মৈত্রর কাছে আসি এবং ওনার আমি কাইরোপ্র্যাকটিক এক্সারসাইজগুলোও দেখেছি। ভালো লাগলো, ভয়ও লাগছিল যে কী জানি এই বয়সে যদি আবার কিছু হয়ে যায়, কিন্তু উনি আমাকে গ্যারেন্টি দিলেন যে না, আপনাকে আমি ঠিক করে ছাড়বো। আজকে মাত্র 7 দিন হয়েছে, আমার লো ব্যাক পেন, যেটা বিশেষ করে বাটাকে যে পেন ছিল এবং নিচের কাফে যেটা পেন ছিল, অনেকটা রিলিজ হয়ে গেছে এবং এখন ভালো ফিল করছি। আমার মনে হয় উনি যে শিক্ষা দিয়েছেন, যেভাবে আমাকে এক্সারসাইজগুলো দেখিয়েছেন, আমি যদি ঠিক সেইভাবে টোটো যদি ফলো করি, দেন আমি খুব সহজেই এটাকে রিলিফ পাব। সেই জন্য আমি মিস্টার মৈত্রকে থ্যাংক ইউ বলবো, এইভাবে আমাকে কারেক্টলি পোস্টারগুলো যেভাবে হয় সেইভাবে সঠিকভাবে দেখানোর জন্য থ্যাংক ইউ।